আজ আমরা বানাতে চলেছি দেখতে খুবই সুন্দর, ইউনিক এন্ড অফ কোর্স খুবই টেস্টি একটা রেসিপি। এই বিউটিফুল রেসিপিটি করার জন্য আমরা প্রথমে 3টে মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে ম্যাশ করে নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, 1 চামচ গ্রেট করা পনির, বাইন্ডিং এর জন্য 3 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ করে আদা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা ও স্বাদ মতো নুন দিয়ে আলুটিকে ভালো করে মেখে নেব। এবার পাখির ডিমগুলি করার জন্য পরিমাণ মতো গ্রেট করা পনিরে স্বাদ মতো নুন ও সামান্য গোলমরিচ করে মিশিয়ে নিয়ে গোল গোল করে নেব। এইবারে একটি পাত্রে কর্নফ্লাওয়ার গুলে নিয়ে আলু মাখাটি থেকেও একটু আলু নিয়ে হাত দিয়ে ছোট্ট বাটির মতো শেপ করে নেব। আমাদের অর্ধেক পাখির ভাষা রেডি। এইবারেতে খড়কুটো লাগানোর জন্য কর্নফ্লাওয়ার জলে ভালো করে ডুবিয়ে নিয়ে সিমুই দিয়ে ভালো করে কোট করে এবার লো টু মিডিয়াম ফ্লেমে নকল পাখির ডিমগুলি ভালো করে ভেজে নেব এবং ওই একই তেলে এই বাসাগুলিকেও ভেজে নেব। এইবার বাসাটিকে ধনেপাতার চাটনি, টমেটো কেচাপ ও নকল ডিমগুলি দিয়ে সাজিয়ে নেব। এরপর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিলেই দেখতে পাবেন নকল ডিমগুলি হঠাৎ ফেটে গিয়ে কিরকম পাখির ছানা বেরিয়ে আসে।